হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। চিকেনের বিভিন্ন ধরনের রেসিপিগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় হলো আলু দিয়ে মুরগি মাংসের ঝোল, যা প্রায় প্রতিটা বাঙালির ঘরে ঘরে রান্না হয়ে থাকে। সেই জন্য আজ আমি আলু দিয়ে মুরগি মাংসের ঝোল বানিয়ে দেখাবো। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। চলুন দেখে নিই আলু দিয়ে মুরগি মাংসের ঝোল রেসিপি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। মুরগি মাংসের ঝোল বানানোর জন্য একটা কড়া গ্যাসে গরম করে নিয়ে সামান্য পরিমাণে সরিষার তেল নিব। তেল ভালোভাবে গরম হতে দিব। তেল ভালোভাবে গরম হওয়ার পর তার মধ্যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিব। লবণ আর হলুদ মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। আলুগুলো বড় সাইজের কাটতে হবে, বেশি ছোট কাটবেন না। আলুগুলো সমানে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে লাল করে নিয়েছি। দেখুন আলুগুলো লাল হয়ে গেছে। এইবার আলুগুলো তুলে নিচ্ছি। ভাজা আলু তুলে নেওয়ার পর কড়াইতে বাকি তেলের সঙ্গে অল্প সরিষার তেল দিয়ে দিব। তেলের মধ্যে অল্প চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার কারণ গ্রেভিতে কালার চলে আসবে। চিনিটা দেওয়ার কিছুক্ষণ পরে দেখুন চিনি কালার চলে এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর মধ্যে অল্প লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে পেঁয়াজ ভাজলে পেঁয়াজ তাড়াতাড়ি মজে যায়। এইবার পেঁয়াজ সমানে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে একে একে মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে একটু নাড়তে থাকলাম। তারপরে দিয়ে দিব আদা বাটা পরিমাণ মতো, দিয়ে নাড়তে থাকবো। নাড়ার পরে গুঁড়ো মশলা দিয়ে দিব একে একে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে একটু নাড়িয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকলাম। নাড়িয়ে অল্প জল দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলা কষিয়ে নিব। যতক্ষণ না মশলা তেল ছাড়ছে, মশলার কাঁচা গন্ধ না ছাড়ছে, ততক্ষণ নাড়তে থাকব। প্রায় 10 মিনিট ধরে মশলা কষিয়ে নিয়েছি। দেখুন মশলার কাঁচা গন্ধ চলে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে 3-4 মিনিট ধরে মাংসগুলি নাড়াচাড়া করতে থাকব। তো এইবার দেখুন নাড়াচাড়া করার পরে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন নাড়াচাড়া করছি। বাঙালি প্রতিটা ঘরে এই রেসিপি ছুটির দিনে বানিয়ে থাকে। ঢাকনা দিয়ে কষাতে থাকবো যতক্ষণ না ভালোভাবে কষানো হচ্ছে। মাঝে মাঝে ঢাকনা খুলে মাংস নাড়িয়ে নিব, যাতে না কড়াইতে লেগে না যায়। প্রায় 10 মিনিট পর্যন্ত কষিয়ে নিব। এইবার কষানো মাংসর মধ্যে ভাজা আলু দিয়ে দিব। ভালোভাবে আলুগুলো মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আরও 5 মিনিটের জন্য মাংসের আলুগুলি কষিয়ে নিচ্ছি।
আলুর মধ্যে মশলা ঢুকে যাবে আর ঝোলের আলু খেতে টেস্টি লাগবে। এইবার 5 মিনিটের জন্য মাঝারি আঁচে ঢাকনা দিয়ে রাখছি। ঢাকনা সরিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এইবার নাড়তে থাকবো, নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। এইবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব। যেহেতু মাংসের আলুর ঝোল বানাচ্ছি, জলের পরিমাণ বেশি দিতে হবে যাতে মাংস আলু সিদ্ধ হয়ে যায়। এইবার ঢাকনা দিয়ে দিব যতক্ষণ মাংস আলু সিদ্ধ হচ্ছে। প্রায় 10 মিনিট পর্যন্ত কম আঁচে ঢাকনা দিয়ে হতে দিয়েছি। তো এবার গোটা গরম মশলা থেতো করে এর মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। নেয়ার পর একটু ফুটিয়ে নিব। পাশে দেখুন তেল ছেড়ে দিয়েছে আর কালার চলে এসেছে। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ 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 লাইক শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।